সব ফুটের জন্য ডাল গম ভুট্টা সব মিলে একটা দিছি, সিদ্ধ করে পানি ঝরাইতে দিছি যে সকালে ওইটা দিব। আমরা তো আবার সকালে কাজে চলে যাই, তাই আমরা রাতের বেলা বা বিকালবেলায় আমরা এটা করে রেখে দিই যাতে সকালবেলা ওইটা দিয়ে যেতে পারি। এই যে পানি ঝরার মধ্যে ভদ্রমহিলা দেখে ফেলছে, কেপু ভদ্রমহিলা আইসা গুপুর গুপুর করে খাওয়া শুরু করে দিচ্ছে। কেপু সোনার খুব পছন্দ, গুপ গুপ করে খাইতেছে, গুপ গুপ করে খাইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খাও কেপু খাও খাও খাও। খাও। খাইছে, এখন গিয়ে মুখটু ক্লিন করবো। ওদের খুব পছন্দ। আমি এটা সবজির সাথে তারপরে কিছু সবজি গ্রেট করে ওইটা মিশাই দেব সকালবেলা। সব ফুটের জন্য ডাল গম ভুট্টা সব মিলে একটা দিছি, সিদ্ধ করে পানি ঝরাইতে দিছি যে সকালে ওইটা দিব। আমরা তো আবার সকালে কাজে চলে যাই, তাই আমরা রাতের বেলা বা বিকালবেলায় আমরা এটা করে রেখে দিই যাতে সকালবেলা ওইটা দিয়ে যেতে পারি। এই যে পানি ঝরার মধ্যে ভদ্রমহিলা দেখে ফেলছে, কেপু ভদ্রমহিলা আইসা গুপুর গুপুর করে খাওয়া শুরু করে দিচ্ছে। কেপু সোনার খুব পছন্দ, গুপ গুপ করে খাইতেছে, গুপ গুপ করে খাইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খাও কেপু খাও খাও খাও। খাও। খাইছে, এখন গিয়ে মুখটু ক্লিন করবো। ওদের খুব পছন্দ। আমি এটা সবজির সাথে তারপরে কিছু সবজি গ্রেট করে ওইটা মিশাই দেব সকালবেলা।